এবং দক্ষিণার দায়ে শ্রী শৈব্যা ও পুত্র হারেশকে দিনে 1 কিলো চালের দায়ে বিক্রি করে ব্রাহ্মণের কাছে এবং নিজে শ্মশানে মৃতদেহ দাহ করিবার তরে বিক্রি হলেন শ্মশানবাসী রূপে। পরবর্তীকালে ব্রাহ্মণের পূজার ফুল তুলিবার জন্যে বিশ্বামিত্র মুনির ফুল বাগানে মুনির অভিশাপে সর্পদংশনে প্রাণ হারায় পুত্র হারেশ। দীর্ঘ সময় অপেক্ষার পর মাতা ফুল বাগানে গিয়ে দেখে মৃত পুত্র পড়ে আছে। তখন মাতা শৈব্যা দেবী আর্তনাদ করে করুণ স্বরে, হা পুত্র বলে, ওরে আমার নয়নের মণি, কোথায় গেলি আমায় ছাড়ি? বিধি মোর হইল বাম, ছিলাম রাজরানী, হইলাম আজ কাঙ্গালিনী। এমনি ভাবে রানী কাঁদে মৃত পুত্র কোলে নিয়ে, সান্ত্বনা দিয়ে ব্রাহ্মণ পাঠায় মৃত পুত্র সহ শ্মশান ঘাটে। হায় রে বিধাতার লিখন, খণ্ডিবে গুণজন, যে ঘাটে আসে মৃত পুত্র কোলে করি, সেই ঘাটের পাটনি রাজা হরিশ্চন্দ্র নিজে শ্মশানে চারি। মৃত পুত্র কোলে করি রানী কাঁদে শ্মশানে বসি, পুত্রকে দাহবা পুরানোর জন্যে আবেদন জানায় ঘাটের পাটনিকে। হায় রে বিধাতার খেলা, বুঝিতে পারে কোন জনা, রাজা হল ঘাটের পাটনি, শ্রীপুত্রকে চিনিতে পারিলেন না তিনি। পুত্রের মৃতদেহ পরিবার তরে ঘাটের করি দাবি করে রানীর কাছে। রানী কাঁদে ঘাটে বসে, কোথায় প্রাণের স্বামী? রাজা হরিশ্চন্দ্র বলে, তোমার নয়নের মনে আদরের ধন, হারের শ্মশানে পড়ে আছে মৃতদেহ হয়ে। রানী কাঁদে পুত্র হারিয়ে শ্মশানে বসে। রানীর কান্না শুনে রাজার চেতন ফিরে আসে এবং নিজ পরিচয় দেন রানীকে। তখন মৃত পুত্র কোলে নিয়ে হাহাকার করে কাঁদে রাজা রানী দুজনে শ্মশানে বসে। তখনই বিশ্বামিত্র মুনি এসে মৃত পুত্রের প্রাণ ফিরিয়ে দেন এবং রাজার রাজত্ব পুনরায় হাতে তুলে দেন। রাধে রাধে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা ছিল পার্ট 2। যারা এখনও পার্ট 1 দেখোনি, আমার ইউটিউব চ্যানেল রাইডার বয় দীপঙ্কর এবং কি এই সুশীল ফেসবুক পেজে তোমরা পেয়ে যাবে। আর এই সমস্ত ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নেক্সট কোন বিষয়ে ভিডিও বানানো যায় সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তোমরা যেই বিষয়ে ভিডিও বানাতে বলবে আমরা সেই বিষয় নিয়েই ভিডিও বানাবো। আর এই ভিডিওগুলো বানাতে অনেক পরিশ্রম হয়, তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং কি 10 জন বন্ধুদেরকে পাঠাতে একদমই ভুলবে না। আর আজকের ভিডিওটা কেমন লাগলো এটা বেশি বেশি করে কমেন্ট করে জানাবে। আর আশা করছি পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। তোমাদের সাপোর্ট এবং ভালোবাসা।